2% ক্যাম্বেল কম আসবে। কভার প্রেসের জন্য একটি গার্ডেন প্রেস দেওয়া আছে এদিকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আগে অগ্রিম 1 টাকাও দিতে হবে না। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সব আপনারা ভালো আছেন এবং আপনার তো আমি ভালো আছি। আজকে রিভিউতে দেখাবো কনকা রেফ্রিজারেটর। আপনারা অ্যাভেলেবেল আমাকে কমেন্ট করতেন যে কনকা রেফ্রিজারেটর দেখানোর জন্য, তার জন্য আজকে রিভিউতে কনকা রেফ্রিজারেটর দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আজকে বিভিন্ন কালার আজকে আপনার রেফ্রিজারেটর দেখাবো, ঠিক আছে? একটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আপনাদের কিছু বোঝার আছে, অবশ্যই আজকে আকর্ষণীয় ডিসকাউন্ট আপনাদের ফ্রিজগুলো দেওয়ার চেষ্টা করব। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, আগে অগ্রিম 1 টাকাও পে করতে হবে না, ঠিক আছে? আর ভিউয়ার্স, আমি আর কথা বলে নেই, আমার চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন। আর ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন নোভা কোম্পানিতে একটা কেটলি। এটাতে আপনার 20 কে আর কি, আপনি ধরেন না 2 লিটারের মতো আপনার পানি গরম করতে পারবেন কারেন্টের হিটার আর কি। এটা খারাপ হবে। যারা আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন তাদের জন্য থাকছে নোভা কোম্পানি থেকে একটি কেটলি, ঠিক আছে? কারেন্টের ইলেকট্রিক। হ্যাঁ, আর দেরি না করে আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি হতে পারেন বিজি এটা, ঠিক আছে? আর দেরি না করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন লেটস গো। ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন কনকা 200 লিটারের। এটা অনেক সুন্দর একটা কালারের ভিতরে 5 স্টার রেটিং দেখতে পাচ্ছেন। এখানে 5 স্টার রেটিং দেওয়া আছে। এনার্জি সেভিং, 71% কারেন্ট বিল কম আসবে, ঠিক আছে? এবং 125 ভোল্টে ফ্রিজটা চলবে। দেখেন 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি। এটার ফ্যাসিলিটিগুলো দেখেন, উপরের ডিপের অংশটা। ভিডিওটি বেশি লং হবে না, কন্টিনিউ করার চেষ্টা করবেন। এটা হচ্ছে নিচ্ছে নর্মাল। আমি আপনাদের ফ্রিজের সাথে একটু পরিচয় করে দিচ্ছি, মানে সবগুলোর সাথে একটু পরিচয় করে দেবো টুকটাক, এজন্য সামনেটা লং হবে, ঠিক আছে ভিউয়ার্স? এটা মোটামুটি ফ্যাসিলিটি আমার কাছ থেকে অনেক ভালো লাগছে। আপনি চাইলে এটা নিতে পারেন। এটা 200 লিটার কনকা। এটার বর্তমানে অনলাইন প্রাইস 35,500। আমাদের কাছ থেকে নিলে পাবেন মাত্র অনলি 30,000 হলে এই ফ্রিজটা নিতে পারবেন। কনকা 200 লিটারের 5 স্টার রেটিংয়ের, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আগে অগ্রিম 1 টাকাও দিতে হবে না। ভিউয়ার্স, তারপর দেখতে পাচ্ছেন কনকা 240 লিটারের। 240 লিটারের ভিতরে দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন এই পাশে একটা আর এটা একটা। হ্যাঁ, আমি আপনার ব্ল্যাক এটা দেখাই। এটা অনেক সুন্দর দেখতে। এটার ভিতরে আপনি ডিপে পকেট পাবেন। খাবার প্রেসের জন্য একটি গার্ডেন প্রেস দেওয়া আছে এদিকে। তারপর মোটামুটি ফ্যাসিলিটিগুলো অনেক ভালো। তারপর এদিকে লক পাবেন। আপনারা জানেন সব ফ্রিজে লক থাকে না। মোটামুটি এটা আমার কাছ থেকে অনেক বেস্ট লাগছে। আপনি চাইলে ফ্রিজও নিতে পারেন। এটার বর্তমানে অনলাইন প্রাইস মাত্র 40,000 টাকা। আমাদের কাছ থেকে নিলে পাবেন মাত্র 35,000 টাকা হলে এই ফ্রিজ নিতে পারবেন। কনকা 240 লিটারের। এটা হচ্ছে 282 লিটার। 282 লিটার একটা ব্ল্যাক, একটা স্ট্যান্ডার্ড কালার, ভিতরে দুইটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার চাইলে এটা নিতে পারেন। নিচেটা হচ্ছে নর্মাল অংশ আর উপরটা হচ্ছে ডিপের অংশ। 282 লিটারের। এটার বর্তমানে অনলাইন প্রাইসে অনলি 43,500 টাকা। এই 282 লিটারে দেখতে পাচ্ছেন একবার ব্ল্যাক, পিছনের দিকে ডাইরেক্ট সব দেখা যাচ্ছে। এটার বর্তমানে 43,500 টাকা। আমাদের কাছে নিলে পাবেন মাত্র 39,000 টাকা হলে ফ্রিজ নিতে পারবেন 282 লিটারের। তারপর কনকা $1 ভিতরে বেস্ট আর কি, খাড়া আর কি। $1 ভিতরে সর্বোচ্চ বড় হয়। এটা আমি আপনার দেখাই। ব্ল্যাক দেখতে পাচ্ছেন, সব পিছনে সব কিছু দেখা যায়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা। মানে আজকে শরীরটা বেশি ভালো না, তো তার জন্য আর কি ওরকম জোর দিয়ে কথা বলতে পারিনি, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন। চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও থেকে একটু যদি উপকৃত হবেন অবশ্যই একটা লাইক করবেন। আর উপরে এটা হচ্ছে ডিপের অংশ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা $1 ভিতরে সর্বোচ্চ বড় ফ্রিজ এটা। আর এই পাশে আপনারা পকেট পেয়ে যাবেন। আপনারা জানেন কোনটা ছোট বড় সকল ফ্রিজে পকেট থাকে। হ্যাঁ, ডিপে মোটামুটি ফ্যাসিলিটিগুলো অ্যাকুরেট পাবেন আপনারা ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে আপনি 2 নাম্বার জিনিস পাবেন না। আর এটার ভিতরে 315 লিটারের ভিতরে এই একটা কালার, তারপরে একটা ব্ল্যাকের ভিতরে আর একটা ব্লুর ভিতরে এদিকে আছে, ঠিক আছে? যে পাশে ব্লুর ভিতরে
এটার বর্তমানে প্রাইস আছে, তিনোটার একই দাম। বর্তমান প্রাইস আছে 49,500 টাকা। আমাদের কাছে নিলে পাবেন মাত্র 35,500 টাকা ফ্রি নিতে পারবেন কনকা। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর যদি আমার ক্যাম্পেইনে অংশ হতে ইচ্ছুক তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।